পারবেন অনলি 4500 টাকা পালন জোড়াটা অনলি 4500 মাত্র 4500 টাকায়। দেখুন একদম পিওর অরিজিনাল পিওর যে পাখি করতেছেন তারা অনলি পাখি করতেছেন তারা অনলি হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফার্ম বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফ্রেন্ডস, যারা দীর্ঘদিন যাবৎ আমাদের পাখির চ্যানেলটিকে দেখতেছেন বা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা জানেন যে আমরা একদম বাংলাদেশের একদম চ্যালেঞ্জিং প্রাইসে সবচেয়ে কম রেটে আমরা পাখি দিয়ে থাকি। কারণ আমাদের উদ্দেশ্য একটাই, আমরা পাখি কিছু কম দামে দিব, মানে বাজারের তুলনায় আমরা কম দামে দিব, বেশি সেল করব। আমাদের একমাত্র উদ্দেশ্য এটাই। আর এই জন্যই আমরা আপনাদের সাধারণত কম দামে পাখিগুলো দিয়ে থাকি। তাই যারা আমাদের কাছ থেকে নেবেন, তাছাড়া আমাদের কাছ থেকে আরেকটা কথা, আমরা কম দামে দেই মানে এরকম না যে অসুস্থ পাখি বা বাচ্চা পাখি বা উল্টাপাল্টা পাখি দিয়ে থাকি, এমনও না। কারণ আমাদের কাছ থেকে নিলে আপনি পাচ্ছেন 100% গ্যারান্টি। যে কোনো জোড়া পাখি নেবেন, যদি কোনোটা জোড়া ঠিক না হয় আপনারা যে কোনো সময় এসে পাল্টে নিতে পারবেন, 10 টাকা দেওয়া লাগবে না। অথবা যদি আপনারা মনে হয়, মানে আপনারা বাসায় এসে দেখে প্রয়োজনে নেবেন, ভিডিও কলে একবারের জায়গায় 10 বার দেখে নেবেন। আমরা কোনো প্রকার অসুস্থ পাখি কাউকে দেই না। আমাদের পাখি যদি বিন্দু পরিমাণ অসুস্থ থাকে বা বিন্দু পরিমাণ সমস্যা থাকে সেটা আমরা আপনাদের ভিডিও কলে বলে দেই, অথবা আপনাদেরকে আমি সরাসরি ভিডিওতেও দেখিয়ে দিই যে এই পাখিটার পা কাটা বা এই পাখিটার এই সমস্যা, ওই পাখিটার এই সমস্যা। কারণ আমাদের একমাত্র উদ্দেশ্য হলো আমরা সততার সাথে ব্যবসা করি, আমরা সততার সাথে পাখি পালন করি। তাই আমাদের কাছ থেকে যারা নেবেন অন্তত একটু গ্যারান্টি দিতে পারি, কেউ ঠকবেন না। 100% একদম ভালো পাখিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে আপনারা পাবেন পর্যাপ্ত পরিমাণ ডায়মন্ড ডাব, অসংখ্য পরিমাণ ডায়মন্ড ডাব পাবেন আমাদের কাছে, হিউজ পরিমাণ ডায়মন্ড ডাব রয়েছে। আমাদের কাছে পাবেন অসংখ্য পরিমাণ লাভবার্ড, হিউজ পরিমাণ লাভবার্ড রয়েছে, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ লাভবার্ড জোড়াগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ককাটেল, যাদের ককাটেল লাগবে ভালো মানের ককাটেল আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে রয়েছে অসংখ্য পরিমাণ বাজরিগার পাখি, একদম ব্রিডিং পেয়ার, রেডি পেয়ার। যারা খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা নিতে চান এবং অনেকেই আছেন অনেক দিন যাবৎ পালন করতেছেন, ডিম বাচ্চা নিতে পারতেছেন না, তাদের বলবো আপনারা একবার শুধু আমাদের কাছ থেকে নিয়ে দেখেন, এরপরই রেজাল্ট আপনারাই বিচার করবেন এবং আপনারাই আমাদেরকে জানাবেন আসলে আপনাদের ভাগ্য কি ভালো না খারাপ। কারণ অনেকেই বলে যে আমার ভাগ্যে হবে না, পাখি হবে না, তাই অনেকেই আপনার পাখি পালা ছেড়ে দেয়। তবে আমরা বলি যে ভাগ্য বলতে কোনো কিছু নাই, আপনার চেষ্টা এবং দক্ষতা এবং একজন ভালো ব্রিডারের থেকে পাখি নেওয়া এবং ভালো ব্রিডারের পরামর্শটাই হলো মেন, যদি আপনি পাখি থেকে সাকসেস পেতে চান। তাই আমাদের কাছ থেকে যারা পাখি নেবেন, শুধু পাখি নেওয়ার মাত্রই আপনাদের সাথে সম্পর্ক শেষ না, আপনাদের যত প্রকার হেল্প লাগে আপনাদের সাকসেস হওয়ার জন্য যা যা করণীয় আমরা প্রত্যেকটা বিষয়ে আপনাদের হেল্প করে থাকি। তাই আমাদের কাছ থেকে পাখি নিলে 100% আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আপনারা সাকসেস হবেনই হবেন। আমাদের কাছে অসংখ্য পরিমাণ বাজরিকা পাখি রয়েছে, নিতে পারবেন। আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ ঘুঘু পাখি রয়েছে, সুইটাল ঘুঘু রয়েছে অসংখ্য পরিমাণ, একদম ব্যাপক, যা বাংলাদেশের মনে হয় সবচেয়ে বড় ঘুঘুর খামার আমারটাই। তাই একদম নির্ভেজালভাবে একদম গ্যারান্টি ঘুঘু পাখির ক্ষেত্রে আমরা যে গ্যারান্টি দিয়ে থাকি তা হলো সর্বোচ্চ 15 দিনের ভিতরে ডিম দেবে। আমরা সেই পাখিগুলো আপনাদের সাধারণত দিয়ে থাকি। আর এই গ্যারান্টিটা দিয়ে আমরা মূলত যেগুলো দেখা গেল যে আমাদের এখানে অসংখ্য পাখি, যে পাখিগুলো দেখা যায় 2-1 দিনের মধ্যে ডিম পেড়ে দিবে, ডিম পাড়া পাত্রে বসে আছে, আমরা সাধারণত সেগুলোই উঠিয়ে ডিম পাড়া পাত্র থেকে উঠিয়ে আপনাদের দিয়ে দিই। আর সেগুলো ইনশাল্লাহ আপনাদের এখানে যে 1 সপ্তাহের ভিতরে ইনশাল্লাহ ডিম পেড়ে দেয়। অনেকগুলো দেখা যায় 2-3 দিনের ভিতরেই ডিম পেড়ে দেয়।
আর সেগুলোই আমরা সাধারণত আপনাদের দিয়ে থাকি। আর এই জন্যই আমরা গ্যারান্টি দিতে পারি যে আমাদের পাখিগুলো সর্বোচ্চ 15 দিনের ভিতরে ডিম পারবে। যদি কোনো কারণে 15 দিনের ভিতরে ডিম না পারে, তাহলে 16 দিন এসে আপনারা একদম ডিম থেকে উঠিয়ে, যে কোনো জোড়া ডিম থেকে উঠিয়ে সেম কোয়ালিটির মাঝে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। ফ্রেন্ডস, তাহলে চলুন আপনাদেরকে একে একে প্রত্যেকটা পাখি আমরা দেখাই। প্রথমে আজকে আপনাদেরকে আমি লাভবার্ড পাখি দিয়ে শুরু করব ইনশাল্লাহ। হ্যাঁ, প্রথমেই আপনাদেরকে আমি একদম ডিম বাচ্চা গ্যারান্টেড একটা ভালো কোয়ালিটির পাখি দিয়ে শুরু করতেছি। এই পাখি জোড়াটা আমার এখানে ডিম বাচ্চা করা। যারা এই জোড়াটা নেবেন তারা অনলি 5000 টাকায় নিতে পারবেন। একদম 100% ডিম বাচ্চা গ্যারান্টেড, 1000% ডিম বাচ্চা গ্যারান্টেড। আপনাদের বিন্দু পরিমাণ টেনশনে থাকা লাগবে না যে জোড়া কনফার্ম আছে কিনা। এগুলো আমার এখানে ডিম বাচ্চা করা, তাই এগুলো নিলে আপনারা একদম নিঃসন্দেহে নিতে পারেন। একদম পড়বে 5000 টাকা। আর এগুলো অন্য জায়গাতে নিতে গেলে, বড় কোনো খামারির কাছ থেকে নিতে গেলে মিনিমাম এগুলো আপনাদের 7000 টাকায় নিতে হবে। আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম চিপ রেটে মাত্র 5000 টাকা জোড়া। তারপর আরেকটা জোড়া রয়েছে, এটাও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। দেখুন, এটা হলো গ্রিন অপালাইন। এটার মাদিটার একটা পায়ের আঙ্গুলগুলো কাটা আছে, কিন্তু ওদের গ্রিপ করতে কোনো সমস্যা হয় না, ব্রিজ করতে সমস্যা হয় না, ওদের চলাচলে কোনো সমস্যা হয় না। আর নটটা ফুল ঠিক আছে, সব কিছু ঠিক আছে। মাদিটার আরেকটা পা ঠিক আছে, শুধু একটা পায়ের নখগুলা কাটা। তাই যারা এই জোড়াটা নেবেন অনলি 3500 টাকা নিতে পারবেন। একদম গ্রিন অপালাইন আপনারা পেয়ে যাচ্ছেন একদম পানির চেয়ে সস্তায়। ওটা ব্রিটে কোনো সমস্যা হয় না। তাছাড়া যারা ফিশার নেবেন, ফিশার খুঁজতেছেন, দেখুন তারা এই ফিশার জোড়াটা নিতে পারেন। একদম ঘুমাই গেছে, দেখুন এটাও নেস্টিং করে রাখছে। ইনশাল্লাহ হয়তো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। অনেকে হয়তো ভাবতে পারেন যে অসুস্থ কিনা পাখিটা। এই যে দেখুন, বের করে দেখাই দিচ্ছি। দেখুন, দেখলে বুঝতে পারবেন। এই দেখুন, দুইটা পাখি সামনে আসছে। এই পাখিটা হলো মাদিটা, এটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, তাই ও বারবার বাসাতে ঢোকার চেষ্টা করতেছে। যারা এই জোড়াটা নেবেন তারা অনলি 4500 টাকায় নিতে পারবেন। এরকম চমৎকার একটা ফিশার জোড়া আপনারা অনলি 4500 টাকায় নিতে পারবেন। তারপরে আরেকটা জোড়া রয়েছে ডিম বাচ্চা গ্যারান্টেড। যারা এই জোড়াটা নেবেন এটাও 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। এটা দাম পড়বে 4500 টাকা, একদম ফিক্সড প্রাইস 4500 টাকা। আর এটা হলো 100% গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি। এটাও আমার এখানে ডিম বাচ্চা করা পাখি। এই জোড়াটা যারা নেবেন টেনশানে থাকা লাগবে না যে আসলে জোড়া কনফার্ম আছে কিনা। একদম 1000% গ্যারান্টির। প্রয়োজনে আপনারা লিখিত নিতে পারেন যে এগুলার 100% জোড়া কনফার্ম এবং ডিম বাচ্চা করা পাখি। মাত্র 4500 টাকা আপনারা নিতে পারবেন। এরপর আরেকটা জোড়া দেখুন, একদম চিপ রেটে দিচ্ছি। রেড আই, লুটুনো রেড আই। এটা হলো ফিস পিস, একদম দেখুন কাঁচা হলুদ, একদম পিওর ব্লাড লাইন। যারা এই জোড়াটা নেবেন অনলি 4500 টাকায় নিতে পারবেন। 100% কনফার্ম জোড়া, অনলি 4500 টাকায়। আপনারা সকল চ্যানেল, সকল জায়গায় যাচাই বাছাই করবেন। এরপর ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাখিগুলো নেবেন। যদি মনে হয় যে আমরা কমে এত ভালো কোয়ালিটির পাখিগুলো দিচ্ছি, তাহলে আমাদের কাছ থেকে নেবেন। আপনারা 7000 টাকা জোড়া যারা দিবে ওরাও ওভাবে গ্যারান্টি দিয়ে দিতে পারবে না, কিন্তু আমরা আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি পাখিগুলো। তারপর এই যে আরেকটা জোড়া রয়েছে অফলাইন, এটা হলো নিউ অ্যাডাল্ট জোড়া। ওর মাদিটা কোথায় আছে? এই যে মাদি, এই যে বের হয়েছে। দেখুন, এই জোড়াটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। একদম নিউ অ্যাডাল্ট জোড়াটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। যারা এই জোড়াটাও নেবেন তারা অনলি 4500 টাকায় নিতে পারবেন। অনলি 4500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন রেড হেড এবং রেড আই অফলাইন জোড়াটা, নিউ অ্যাডাল্ট জোড়া যারা খুঁজতেছেন। তারপর এই যে এখানে আরেকটা জোড়া রয়েছে, তারা দুই কালারে নিতে চান, অনেকেই দুই কালারের পাখি নিতে চান। তবে এখানে কথা আছে, এখানে পিকো কিন্তু ফুল টাইম। পিকো হলো ফুল টাইম, ওর ডাক দিলে চলে আসে, ও ফুল টাইম। ওর সাথে হলো ওইটা হলো মেলটা,
পিকু হলো ফিমেল, এটা হলো মেলটা। আর এই যে পিকু, পিকু তো হাতের কাজ ছাড়া সরে না, ও সবসময় কাছে থাকতে ভালোবাসে। আর এই জোড়াটা নেবেন সারা 4500 টাকা নিতে পারবেন, অনলি 4500 টাকা আপনারা পিকু সহ এই জোড়াটা নিতে পারবেন। তারপর এখানে আরেকটা জোড়া রয়েছে দেখুন, এটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, নেস্টিং কমপ্লিট, একদম খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। এই জোড়াটা যারা নেবেন তারা মাত্র 5000 টাকায় নিতে পারবেন, মাত্র 5000 টাকায় নিতে পারবেন, একদম খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। একদম নেস্টিং কমপ্লিট। দেখো এখানে দারু দিয়ে রাখছি, ওরা কেটে কেটে নিয়ে বাসা বানাইছে। আর লাভবাট এমন একটা পাখি, আপনি যদি নিজে হাত দিয়ে বাসা বানিয়ে দেন ওরা কোনো সময় সেই বাসা ঢুকবে না, ওরা সেগুলো ফেলে দিবে। আর ওরা নিজেদের বানানো বাসা, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। আপনারা নিলে এই জোড়াটা নিতে পারবেন অনলি 5000 টাকায়। এটা হলো রেড হেড অফলাইন। তাছাড়া আমাদের কাছে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ককাটেল। যারা ককাটেল জোড়াগুলো নেবেন দেখুন, যারা এই জোড়াটা নেবেন নিতে পারবেন অনলি, দেখুন এটা হলো টেম, মেলটা হলো টেম, কামড় দেবে না। দেখুন আমি আঙ্গুল দিচ্ছি, কামড় দিচ্ছে না, হাতে ধরতে পারবেন, কামড় দেবে না। এটা হলো মেলটা। তো ফিমেলটা আমি ওইভাবে ধরে দেখি নাই, মেল ফিমেল দুইটাই সেম কালার। যারা এই জোড়াটা নেবেন অনলি 3500 টাকায় নিতে পারবেন। গত ভিডিওর মতো এই ভিডিওতেও আপনাদের এই অফারটা রাখছি, অনলি 3500 টাকায়। যা অবিশ্বাস্য অফার, বাংলাদেশে কেউ এত কমে আর দিতে পারবে না। এইরকম পাইট একটা চমৎকার জোড়া অনলি 3500 টাকায়। তারপর যারা এই মেলটা নিতে চাইছিলেন সিঙ্গেল, এই মেলটার সাথে আজকে একটা জোড়া মিলাইছি ফিমেল দিয়ে। এটা হলো ফিমেলটা, দেখুন এটা হলো ফিমেলটা আর এটা হলো মেলটা। যারা সিঙ্গেল মেলটা নেবেন তারা 2500 টাকা নিতে পারবেন, আর যদি জোড়াটা নেন তাহলে পড়বে আপনাদের জন্য 4500 টাকা। মাত্র 4500 টাকা আপনারা এত চমৎকার একটা মিউটেশনের পাখি পেয়ে যাচ্ছেন। এটা অনেকটা বিপালের মতো, অনেকটা বিপালের মতো। আপনাদের কতটুকু দেখাতে পারবো জানি না, দেখুন একদম ক্লিয়ার বিপালের মতো, যা দেখতে একদম চমৎকার। যারা এই পাখি জোড়াটা নেবেন তারা মাত্র 4500 টাকায় নিতে পারবেন, সিঙ্গেল ফিমেল নিতে পারবেন। আর এখানে রয়েছে ককাটেল, পর্যাপ্ত মেল রয়েছে। যারা এখান থেকে মেলগুলো নেবেন তারা 2000 থেকে 2500 টাকার ভিতরে নিতে পারবেন। এখানে মেল রয়েছে 3টা, 2টা, 5টা মেল রয়েছে। ভালোভাবে দেখাই, দেখুন এখানে যে কটা দেখতেছেন সব কটাই কিন্তু মেল। গ্রেগুলো কিন্তু ইনু, যারা গ্রে ইনো মেলগুলো নেবেন তারাও নিতে পারবেন অনলি 2000 টাকা পিস। এবার আপনাদেরকে যদি কিছু দেখাই, বাজরিগার দেখাই, দেখুন প্রথমেই দেখাচ্ছি, দেখুন একটা জোড়া, এটাও খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে এই জোড়াটা। আমাদের কাছে অসংখ্য রয়েছে, লুটিনো জোড়া রয়েছে। দেখা যায় এই জোড়াটা আপনাদের দেখালাম, এই জোড়াটা কালকে বিক্রি হয়ে যাবে, তখন আরেকটা জোড়া ডিম পাড়া উপযুক্ত হবে, সেই জোড়াটা আপনাদের দেখাবো। তো এরকম বাবার নেই যে একটা জোড়া আমরা বারবার আপনাদের দেখাচ্ছি, এরকম না। একদম পিওর হলুদ এবং লাল চোখ, যাকে বলে রেড আই, একদম পিওর রেড আই লাল চোখ। দেখুন আরও রয়েছে, নতুন অনেকগুলো জোড়া রয়েছে। যারা নেবেন একদম পিওর, 2-3 বার করে ডিম বাচ্চা করা প্রত্যেকটা পাখি, যারা নেবেন নির্দ্বিধায় নিতে পারবেন, একদম পিওর জোড়া। প্রত্যেকটাই লুটেনো হলো রেড আই। তারা মাত্র 1000 টাকা জোড়া লুটেনোগুলো নিতে পারবেন। আর যারা কম দামে নেবেন, কম দামে জোড়াগুলো দেখে রাখি, মাঝে মাঝে কিছু কম দামে দেখানো লাগে, নাহলে অনেকে বুঝতে পারে না যে এই জোড়াটা নেবেন, তারা মাত্র 600 টাকা নিতে পারবেন। এটাও রানিং, দেখুন এটাও রানিং। যারা এই জোড়াটা নেবেন মাত্র 600 টাকায় নিতে পারবেন। রানিং বলতে এটা কিন্তু নিউ রানিং বা নিউ অ্যাডাল্ট। তারপর যারা এলবিনো খুঁজতেছেন, একদম লাল চোখ এলবিনো, পিওর রেড আই,
তারা এই অ্যালবিনো জোড়াটা নিতে পারেন। এটা প্লাস দিলে আপনার দুইটা কালার দেখা যায়, কিন্তু এখানে লাইট কম থাকায়, এখানে আলো কম থাকায় প্লাস তারা দেখানো যায় না, দেখানো সম্ভব হচ্ছে না। তারা এই জোড়াটা নেবেন, অ্যালবিনো জোড়াটা তারা নিতে পারবেন অনলি 1200 টাকায়। একদম লাল চোখ, যেরকম ভিডিওতে একটু নীলাভ দেখতেছেন বা নীল নীল ভাব দেখতেছেন, এটা থাকবে না, এটা হবে পিওর, একদম পিওর হবে সাদা। আপনারা নিজ চোখে দেখে নেবেন, প্রয়োজনে আমি আলাদা ভিডিও করে দিব না। দুইটাই লাল চোখ, মাত্র 1200 টাকায় নিতে পারবেন। তাছাড়া এই যে একটা জোড়া রয়েছে নিউ অ্যাডাল্ট, একদম ডাবল ফ্লাওয়ার, ফিমেলটা হলো ডাবল ফ্লাওয়ার, এটা নিউ অ্যাডাল্ট, দুইটাই নিউ অ্যাডাল্ট, বিগ সাইজের ডাবল ফ্লাওয়ার। এই দেখুন মেলটা হলো ব্যাকফিল। যারা এই জোড়াটা নেবেন, 1500 টাকা নিতে পারবেন, অনলি 1500 টাকা আপনারা এই জোড়াটা নিতে পারবেন। তারপরে এই জোড়াটা নিলে 800 টাকায় নিতে পারবেন আপনারা, এই জোড়াটা মাত্র 800 টাকায়। তাছাড়া আরও পর্যাপ্ত জোড়া রয়েছে, এখানে রয়েছে দেখুন, রয়েছে রেনবো জোড়া, রেনবো বাচ্চাটাও একদম রেনবো, পিওর রেনবো আছে বাচ্চাটা, মা বাবার মতো সেম কালার, মা বাবা দুইটাই সেম কালার রেনবো। যারা এই জোড়াটা নেবেন তারা 1300 টাকা নিতে পারবেন বাচ্চা সহ। নর্মালি এক জোড়া রেনবো 1500 থেকে 2000 টাকার ভিতরে বিক্রি হয়, আর আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একদম চিপ রেটে, তার মাঝে বাচ্চাটা ফ্রি, মাত্র 1300 টাকায়। তারপরে এখানে আরেকটা জোড়া রয়েছে দেখুন, এটা হলো ডাবল ফ্লাওয়ার, বিগ সাইজের ডাবল ফ্লাওয়ার জেপি মেল, দুইটাই ফ্লাওয়ার একদম বড়। এখানে টোটাল 3টা ফ্লাওয়ার আছে, 2 পাখায় 2টা, মাঝে একটা, ওর মাথায় একটা, টোটাল একটা জেপির মাঝে যে কয়টা ফ্লাওয়ার থাকে সবগুলাই ওর মাঝে আছে, একদম অরিজিনাল জেপি যাকে বলে। যারা এটা নেবেন তার সাথে হলো এটার জোড়া ব্লো রেনবো, যেটা এই রেনবোর সাথে বাচ্চা রয়েছে একটা, আরেকটা বাচ্চা আপনার গত ভিডিওতে দেখছেন মারা গেছে, 2টা বাচ্চা ছিল, এটা এদের ফার্স্ট টাইম ব্রিড। যারা এই জোড়াটা নেবেন তারা অনলি 2000 টাকায় নিতে পারবেন, মাত্র 2000 টাকা আপনারা এই জোড়াটা নিতে পারবেন, যেখানে শুধু মিলটার দামি আছে 2000 টাকা, আর আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছে মাত্র 2000 টাকার জোড়াটা। তারপর এই যে আরেকটা জোড়া রয়েছে দেখুন, একদম ব্রিডিং পেয়ার, দেখুন কত চমৎকার দেখতে, আসলে পাইড হলো সবথেকে সৌন্দর্যময় একটা পাখি। যারা এই পাইড জোড়াটা নেবেন তারা অনলি 1000 টাকা নিতে পারবেন, এত চমৎকার একটা জোড়া। এটা হলো ফিমেলটা আর এটা হলো মেলটা। যারা এই জোড়াটা নেবেন তারা অনলি 1000 টাকায় নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা পাইড জোড়া রয়েছে, যারা এই পাইড জোড়াটা নেবেন দেখুন, এটা নিতে পারবেন 800 টাকায়, অনলি 800 টাকায় আপনারা এই চমৎকার পাইড জোড়াটা নিতে পারবেন। দেখুন এগুলা কিন্তু একটা পাখিও তেমন বয়স্ক না, প্রত্যেকটা পাখি আমার কাছে যে কটা পাখি দেখাইছি সবগুলা 1বার থেকে 3বার পর্যন্ত বাচ্চা করা, 3বারে বেশি বাচ্চা করা কোনো পাখি নেই। তাই আপনাদের ওই টেনশনে থাকা লাগবে না যে বুড়া দুরা পাখি দিচ্ছি কিনা, এরকম না। তারপরে যে আরেকটা জোড়া রয়েছে, এই জোড়াটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, মাদিটা ফুল ডিম লোডে আছে দেখুন, ও পেটটা ফুলে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। যারা এই জোড়াটা নেবেন অনলি 800 টাকায় নিতে পারবেন। তারপরে যে এখানে আরেকটা জোড়া রয়েছে, এটা হলো টাফ, দেখুন চমৎকার একটা জোড়া। যারা এই জোড়াটা নেবেন তারা মাত্র 1500 টাকায় নিতে পারবেন, এত চমৎকার একটা জোড়া মাত্র 1500 টাকা আপনারা নিতে পারবেন। এছাড়া অসংখ্য পরিমাণ ঘুঘু পাখি রয়েছে আমাদের কাছে, সকল কালারে ঘুঘু পাখি রয়েছে। যারা ঘুঘু পাখি নেবেন একদম গ্যারান্টি পাবেন, 3 দিন থেকে 15 দিনের ভিতরে ডিম পারবে, এরকম গ্যারান্টি দেওয়া হবে। যাদের যে পাখি জোড়াটা পছন্দ হবে নিতে পারবেন।
মাত্র 800 টাকা জোড়া একদম পেয়ে যাচ্ছেন, ডিম বাচ্চা গ্যারান্টেড। শুধু সাদা আর পাইট বাদে, পাইটগুলো লাগবে আপনাদের 1000 টাকা জোড়া, সাদা যেগুলো আছে ওগুলো 1000 টাকা জোড়া নিতে হবে। এই জোড়াটা হয়তো খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, যারা এই জোড়াটা নেবেন ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। ডিম মনে হয় পারে নাই, মাত্র ম্যাটিং করতে দেখলাম, ডিম পারে নাই, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। যারা এই জোড়াটা নেবেন অনলি 1000 টাকায় নিতে পারবেন। আমাদের কাছে সব কোয়ালিটি, সব কালারে, সব মিউটেশনের ঘুঘু পাখি রয়েছে, যারা নেবেন যোগাযোগ করবেন। দেখুন পর্যাপ্ত পরিমাণ সাদা ঘুঘু রয়েছে, যারা সাদাগুলো নেবেন তারা মাত্র 1000 টাকা নিতে পারবেন। সাদা বাদে যারা নেবেন তারা নিতে পারবেন 800 টাকা জোড়া। আর সুইটালগুলো নিতে পারবেন 1500 টাকা জোড়া, যেগুলো গ্যারেন্টি সহ 15 দিনের ভিতরে ডিম পাবে, এরকম গ্যারান্টি সহ নিলে সুইটালগুলো 1500 টাকা জোড়া পড়বে। আর নাইরা গ্যারান্টি ছাড়া যদি নেন আপনারা 400 থেকে 600 টাকার ভিতরে নিতে পারবেন, মাত্র 400 থেকে 600 টাকার জোড়ার ভিতরে নিতে পারবেন গ্যারান্টি ছাড়া যদি নেন। এই যে একটা দেখুন এখানে রয়েছে, গ্যারান্টি ছাড়া নিলে 400 থেকে 600 টাকা জোড়া। আপনারা নিলে পর্যাপ্ত পাখি রয়েছে, কম দামে নিতে পারবেন। যারা কম দামে নেবেন যোগাযোগ করবেন, আপনাদেরকে 400 টাকা জোড়াও দেওয়া যাবে। এই যে দেখুন এখানে রয়েছে 400 থেকে 600 টাকা জোড়া। তাই আমি আশা করবো আপনারা কখনোই কারো কাছ থেকে কম দামে পাখি খুঁজবেন না, কম দামে নেবেন না, প্রয়োজনে 2 টাকা বেশি দিয়ে ভালো পাখি নেবেন যেন সাকসেস হতে পারেন। আর আমাদের কাছে রয়েছে পর্যাপ্ত পরিমাণ ডায়মন্ড ডাবগুলো নিতে পারবেন মাত্র 1000 টাকা জোড়া, একদম ডিম পারবে, 1 সপ্তাহের মধ্যে ডিম পারবে আমাদের এখানে। এরকম জোড়াগুলো আমরা দিয়ে দিই আপনাদের এখানে যে কয়দিন লাগে ডিম বাচ্চা করতে। দেখুন একদম চমৎকার কালার। ওকে ফ্রেন্ডস, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তারপর একটু দেখাই লাল জোড়াগুলো যারা নেবেন তারা 1500 টাকা জোড়া নিতে পারবেন, একদম পিওর লাল ডিম বাচ্চা গ্যারান্টেড মাস্টার পেয়ারগুলো। সময়ের অভাবে ভিডিওটা লম্বা করা যাচ্ছে না, তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন আপনার পাখি। আল্লাহ হাফেজ।